আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম দুনিয়ার সবচেয়ে সহজ পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা অনেক সহজে করা যায়। সো এটা নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী পিঠা, এটাকে ডিম পিঠা বলে। সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমেই ডিম পিঠা বানানোর জন্য আমি একটা ডিম নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টিস্পুনের মতো চিনি। তো চিনি আর ডিমটা আমি মিক্স করে নিচ্ছি, আর দিয়ে দিলাম 1 পিঞ্চ লবণ। তো সবগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এই তো, এখানে আর তেমন কোনো উপকরণই লাগবে না, আর লাগবে জাস্ট ময়দা। তো আমি চিনি আর ডিম ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা। এখানে আমি 1 কাপের মতো দিয়েছি। আমি এই মিশ্রণটাতে কোনো পানি ব্যবহার করব না, শুধুমাত্র ডিম চিনির যে লিকুইডটা তৈরি হয়েছে সেটার জন্য যতটুকু ময়দা লাগে ততটুকু ইউজ করব। সো আমি এখানে অলরেডি 1 কাপ ময়দা দিয়েছি, সেটা আমি মিশিয়ে নিচ্ছি। আমার আরেকটু ময়দা লাগবে। সেখানে আমি আবার 1/3 কাপের মতো দিলাম। সো আমি এখন সবগুলো ময়দা এবং ডিম চিনি মিলিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিব। তো এখানে আমি যেহেতু কোনো পানি ইউজ করছি না, আমার জাস্ট মিশ্রণটা একটা সুন্দর গোলা হওয়ার জন্য যতটুকু ময়দা লাগে ততটুকু ইউজ করেছি। আমার এখানে 1 কাপ এবং 1/3 কাপের মতো ময়দা লেগেছে। আপনাদের হয়তো আরও কম বেশি লাগতে পারে। সো ফাইনালি আমি একটা ডো তৈরি করে নিলাম। সো আমি এখন এটাকে 2টা পোর্শন করে নিচ্ছি। এখন এটাকে আমি একটা রুটির মতো বেলে নিব, তবে রুটির মতো অত পাতলা হবে না, একটু মোটা হবে। আমি দেখিয়ে দিব কীরকম মোটা আমি রেখেছি। এখানে খুব বেশি ময়দা দেওয়া দরকার নাই, খুব বেশি ময়দা দিলে ভালো লাগবে না। সো দেখেন, এই যে এই পোর্শনের একটু মোটা সাইজটা আমি রেখেছি। একটু মোটা রাখলেই পিঠাটা ভালো হবে, বেশি পাতলা করলে পিঠাটা বেশি শক্ত হয়ে যেতে পারে। সো আমি এখন একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আমি একটা জাস্ট ডিজাইন করে কেটে নিচ্ছি। এভাবেই বেসিক্যালি বেশি করে, আপনারা এর চেয়ে ছোটো বা বড় সাইজ করেও কেটে নিতে পারেন। আমি এভাবে কাটছি। তো আরেকটা আমি একটু কোনাকুনি করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে করলেও দেখতে ভালো লাগে। এটা জাস্ট ডিজাইনটা আপনি আপনার মনের মতো করেই ডিজাইন করে নিতে পারেন। আমি এভাবেই করছি, আর বেসিক্যালি নোয়াখালীতেও এভাবেই করে বেশিরভাগ ক্ষেত্রে। তো আমি একটা পোর্শন এভাবে করে নিলাম, আর একটা পোর্শন আমি কুকি কাটার দিয়ে কেটে নেব, দেখতে ভালো লাগবে। তো এখানে আমি 2টা ছোট সাইজের কুকি কাটা নিয়েছি, একটা স্টার আর আরেকটা হার্ট শেপের। আপনারা আপনাদের পছন্দ মতো কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, অথবা অন্য যে কোনো ডিজাইনও আপনার পছন্দ মতো করে নিতে পারেন। তো এই তো আমার পিঠাগুলো কাটা হয়ে গেছে, আমি এখন এগুলো ভেজে নিব। তো এই তো আমার সবগুলো পিঠা আমি মোটামুটি ভেজে নিচ্ছি। তো আমার পিঠাগুলো ডান। দেখলেন তো দর্শক, কত সহজে পিঠা বানিয়ে ফেললাম।
সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।